পৃথিবীর সবথেকে ছোট এই সাপটি পাওয়া যায় বাংলাদেশেই। সাপটির নাম হচ্ছে বামন দুমুখ সাপ, ইংরেজিতে ব্রাহ্মণী ব্লাইন্ড স্নেক বা কমন ব্লাইন্ড স্নেক। ব্লাইন্ড স্নেক নাম দেখে বোঝা যাচ্ছে এরা অন্ধ। এরা সচরাচর 10 থেকে 12.5 সেন্টিমিটার এবং সর্বোচ্চ 23 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। অনেক ছোট হওয়ার কারণে ঘন সন্নিবিশিষ্ট চকচকের ছোট আঁশ চোখে পড়ে না, ফলে এদেরকে দেখতে কেঁচোর মতোই লাগে। নির্বিষ এই সাপটি মাটির নিচে পিঁপড়া এবং উইপোকার বাসায় বাস করে। পিঁপড়া, উইপোকা এবং এদের ডিমের লার্ভা খেয়েই সাপগুলো বেঁচে থাকে। বাংলাদেশে প্রায় সব অঞ্চলেই সাপটি পাওয়া যায়। এরা এক লিঙ্গ বিশিষ্ট সাপ, অর্থাৎ সবই স্ত্রী সাপ। পুরুষরাই বংশবিস্তার করে থাকে। একসাথে 3 থেকে 7টি ডিম দেয়।